হ্যালো, আজকে নিয়ে চলে এসেছি আরও একটা আনবক্সিং ভিডিও। আর এটা হচ্ছে অ্যামাজন থেকে নিয়েছি আমি। ল্যাকমির একটা ম্যাট লিপ প্রাইমার, আর তার সাথে আছে ফাউন্ডেশন একসাথে। তো এটা আমি অ্যামাজন থেকে আমার ফার্স্ট কিছু জিনিস কেনা, খুব ভালো কোয়ালিটির এসেছে এবং প্যাকেজিংটাও দেখতে পাচ্ছ প্রচণ্ডই ভালো। তারপরে প্রোডাক্টটাও এসেছে খুব ভালো, যেটা আমি অর্ডার দিয়েছিলাম সেটাই এসেছে। এটাই হচ্ছে যে সবথেকে বড়, আমি সেলটা খুলিনি। তো আমার ভালো লেগেছে এবং এটারও খুব ফাস্ট ডেলিভারি হয়েছে, 1.5 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে গেছি আমি। তো তোমরা ট্রাই করে দেখতে পারো এই প্রোডাক্টটা। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর খুব তাড়াতাড়ি আরও এরকম অনেক ভিডিও আসছে তোমাদের জন্য।